হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সকল নিশা ডায়েরিজ ব্লগে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছে, আমিও ভালো রয়েছি। চলো দেখতে থাকি। এখন বাজে সকাল 8টা। সারাদিন দেখো কি করতে থাকি, সঙ্গে দেখো। দেখো কি কাজ হয়ে গেছে। 8টা বাজে, বাসি কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঘর বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, ঘর পিঠে ঝাঁট দেওয়া হয়ে গেছে। চলো মেয়েদের খাওয়াবো, আমরা খাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো সকালের কি রান্না হচ্ছে দেখি। সকালে সবাই বাড়ি রয়েছে, দেখি সবাই কি খাবে। দেখো আলুর দম হচ্ছে সকালে, আলুর দম। আর এই দেখো ময়দা মাখছে, লুচি হবে। সকালের খাবার লুচি আর আলুর দম হবে। চলো দেখতে থাকো। দেখো আমাদের ফ্যামিলিটা কত বড়, দেখেছো কত ময়দা মাখছে। এক্ষুনি সব ভাইপো টাইপো সব আসবে, এসে সব খাবে। চলো লুচি টুচি করে নিই, আলুর দম করে নিই, তারপরে আবার আসছি। রেসিপিটা করে নিই, তারপরে দেখাবো। দেখো আমাদের লুচি আলুর দম রেডি হয়ে গেছে, বেড়ে দিয়েছি সবাইকে, এখন খাবে। দেখো চলো এখন মা রান্না করছে, আমি সকালের রান্নাটুকুনি করলাম, মা দুপুরের রান্নাটুকুনি করছে, করে নিই। চলো আমরা স্নান টান করে আসি, কাজকর্ম সব হয়ে গেছে, স্নানটা করলে কমপ্লিট হয়ে যাবে। চলো দেখি মা কি রান্না করছে। দেখো মা মাছ ভাজছে আর মশলা করছে, দেখো। আর এই যে মাছ রয়েছে, ভাজবে। আজকে ওই মাছের ঝোল আর ভাত হবে, দুরকম মাছের ঝোল আর ভাত, আর কিছু হবে না দুপুরে। চলো দেখতে থাকো, আমরা স্নান টান করে কমপ্লিট হয়, তারপরে আবার আসছি। দেখো আমরা স্নান কমপ্লিট করে এই যে মেয়েদের নিয়ে মাঠে স্নান করাতে এসেছি। এই দেখো মেয়েরা স্নান করছে, ওই যে ওর মা স্নান করাচ্ছে ছোটোটাকে, ছোটোটার মা। দেখো মাঠে গরু রয়েছে ছাড়া, বিকেলে মানুষ বসে থাকবে, এখন গরু বসে রয়েছে। ওদের স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার বাড়িতে গিয়ে ওদের ভাত টাত খাওয়াই, ঘুম পাড়িয়ে দিই। কারণ সকালে লুচি করেছিলাম, সকালে ওরা খায়নি লুচি। দেখো মাঠে বাচ্চারা সব খেলা করছে। দেখো দিদিরা সবাই ফুচকা খেতে গেছে। প্রথমে বলছিল যে লুডো খেলবে, যে জিতবে সে ফুচকার সব পয়সা দেবে। সেজন্য ফুচকালা চলে যাবে বলে সেজন্য আগে ফুচকা খেয়ে নিল, তারপরে লুডো খেলবে, যে জিতবে তারপরে পয়সাগুলো সে দেবে। দেখো আমার কথা এই দেখো ফুচকাবাজির লুডো খেলা। এই যে মানুষ, হাই আমি মানুষ। সন্ধ্যা হয়ে গেছে, মেয়েদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সব বসে রয়ে গল্প করছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 7টা। ওই দেখো বড় মেয়ে আঁকছে, ছোট মেয়ে নাচছে। চলো দেখি। এই দেখো বড় মেয়ে আঁকছে, আর এই যে ছোট মেয়ে নাচছে। এই দেখো এখন রাত হয়ে গেছে, রাত্রি 10টা বেজে গেছে। রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। ভাত হয়েছে, রাতের রান্না ভাত আর সোয়াবিন আলুর তরকারি আর ডাল আর মাছ আছে, ওই দিয়েই হয়ে যাবে। দুপুরের মাছ আছে, ওই দিয়ে হয়ে যাবে। তা মেয়েদের এবার খাওয়াবো, মেয়েদের খাইয়ে টাইয়ে তারপরে মেয়েদেরকে ঘুম পাড়াবো, তারপরে আমরা খাবো। তা চলো আজকে একটা জিনিস কিনে নিয়ে এসেছি। দেখো কি কিনে নিয়ে এসেছি। এই দেখো নতুন জিনিস, আমার কাছে এটা কিন্তু একদমই নতুন জিনিস। খুব ভালো লাগছে, মনে খুব আনন্দ হচ্ছে যে একটা ফোন কিনে নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো, এই দেখো ফোন কিনে নিয়ে এসেছি একটা। দেখো, এই দেখো ফোনটা কিনে খুব ভালো লাগছে, কিছু বলবো না। চলো ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিই, আর ব্লগটা বাড়াবো না। আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকে। টাটা, গুড নাইট। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার।